আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাতে তো ঘুমাইছিলাম ভালোই, আপনার সকালে উঠে দেখি মানে আপনার অবস্থা স্নো স্ট্রম হইতেছে। গালফে যখন ছিলাম আপনার বালুর ঝড় দেখতাম, যে বালুর ঝড় হইতেছে। তো সেন্ট্রাল এশিয়াতে এসে আপনার আহ, কি অবস্থা, মানে তুষার ঝড় যেটাকে বলে আর কি। তুষার ঝড় হইতেছে আর বাতাসের প্রচন্ড বাতাসের গতি কিন্তু আপনার ব্যাক ক্যামেরা দিয়ে বাসার উপর থেকে যেই ভিউটা নিয়েছিলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে বাইরে কি অবস্থা, তুষার ঝড় হইতেছে। আসলে যখন গরমের দেশে থাকতাম, মরুভূমির দেশে, তখন বালুর ঝড় দেখতাম। আর শীতের দেশে এসে এখন তুষার ঝড় দেখতেছি। আসলে মানে কতটা, একটু আগে আরো বেশি ছিল, কতটা ভয়াবহ আপনার রূপ নিচ্ছে। একেবারে মানে পুরো বরফ, বরফে কিন্তু ভরে যেতেছে আপনার। দেখেন কি একটা অবস্থা, তুষার ঝড় হইতেছে চারিদিকে। সেন্ট্রাল এশিয়ার অবস্থা মানে ওয়েদারের কোনো আপনার ঠিক ঠিকানা নাই। এই গরম, এই হয়তোবা সূর্য উঠতেছে, এই তুষার পড়তেছে। আর হচ্ছে বর্তমান অবস্থা আপনার মানে একেবারে সব কিন্তু আপনার বরফে একদম মানে ঢাকা পড়ে গেছে আপনার। এদিক থেকে বরফ আসতেছে, দেখেন কি অবস্থা। স্নো স্টর্ম, আসলে ওয়েদারের কোনো কিছু আপনার বুঝতে পারতেছি না। একদিন সামার সিজনের মতো গরম লাগতেছে, আবার আরেকদিন আপনার স্নো পড়তেছে। মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই এই কিরগিস্তানে। সবকিছু কিন্তু আপনার একেবারে মানে বরফে ঢাকা পড়ে গেছে, রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু। সবকিছু একেবারে বরফে ঢাকা পড়ে গেছে, আর বরফে অন্ধকার হয়ে আছে। সকালে আরো বেশি ছিল। তো আপনার রান্না বান্না শেষ করে যখন জুম্মার নামাজের জন্য বের হই, এখন কিছুটা কম আছে। আগে আপনার বিভিন্ন ভিডিওতে, আপনার ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভারি বিভিন্ন চ্যানেলে দেখতাম যে তুষার ঝড় হইতেছে, ওইখানে মানুষ কিভাবে সার্ভাইভ করে পাহাড়ের উপরে। আর এখন নিজেই তুষার ঝড়ের মধ্যে সার্ভাইভ করতে পারবো কিনা চিন্তা করতেছি। আর কিছু মোবাইল ধরে রাখতে পারতেছি না, সবকিছু ঠান্ডায় আসতেছে। অবশ্য তুষারপাত যখন হয়, আপনার তুষারপাত হয়ে গেলে আহ, ঠান্ডাটা কিন্তু কমে যায়। তুষারপাত বন্ধ হয়ে গেলে তখন আপনার ঠান্ডার টেম্পারেচার অনেক বেড়ে যায়। আর তুষারপাত যতক্ষণ থাকে ততক্ষণ ঠান্ডাটা একটু কম লাগে। যদিও আমরা এই পরিবেশে অভ্যস্ত না, আমাদের কাছে কিন্তু একটু বেশি ঠান্ডা লাগবে। কারণ আমরা, আমাদের দেশে না শীত না গরম এরকম একটা পরিস্থিতি থাকে। এটা তো মূলত শীত প্রধান দেশ। তো আমাদের একটু মানে চলাফেরা করতে কষ্টই হয়। যখন সাইকেলিং করি তখনও অনেক কষ্ট হয়, কারণ বিগত 3-4 দিন ধরে যখন সাইকেলিং করতেছি আপনার প্রচুর বেগ পাইতে হয়। কারণ বাতাসের যেই ঠান্ডা সেটা আমাদের দেশে হয়তো বা নাই। সেই কারণে আমরা এই পরিবেশের সাথে মানিয়ে পারতেছি না সহজে। হয়তোবা যদি লং টাইম বসবাস করি ঠিক হয়ে যাবে। আসলে সেন্ট্রাল এশিয়ায় যত ঘুরতেছি নতুন নতুন অভিজ্ঞতার শিকার হইতেছি, দেখতেছি, শিখতেছি। আজকে এটার অভিজ্ঞতা হয়ে গেল আপনার স্নো স্টর্ম, তুষার ঝড়ের অভিজ্ঞতা হয়ে গেল। আর বা আপনার প্রচণ্ড বাতাস কিন্তু আছে আপনার। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে ভিডিও শেষ করছি, কারণ ঠান্ডায় হাত বাহিরে রাখতে পারতেছি না, হ্যান্ড গ্লাভস আনি নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।